নমস্কার বন্ধুরা, নজরুলের জন্মদিনে তাঁর স্মৃতির উদ্দেশ্যে আমার নিবেদন একটি স্বরচিত কবিতা। নজরুল, ক্ষমা করো। এইসব জয়ন্তী টয়ন্তী এলে বিস্মৃতির লকার থেকে দিনেকের মুক্তি, ঝাড় পোছ করে ধূপ মালা চন্দনে ভক্তি ভক্তি ভাব ফোটানোর করুণ প্রয়াস, আবেগ কম্পিত কণ্ঠে অতিথির ভাষণ, গানে কবিতায় শ্রদ্ধা নিবেদন। এখন এসব বিরক্তিকর যন্ত্রণার নামান্তর। তা হোক, এখন এমনিই চলছে। এমন নির্বোধের পূজাধন্য শালগ্রাম হতে হবে জানলে তুমি নিশ্চিত বিদ্রোহ করতে। সাম্যবাদ, সমাজতন্ত্র, সম্প্রীতি, বিদ্রোহ, অভিধানে এসব কথার ভালো ভালো মানে দেওয়া থাকে। তুমি ভালো, কারণ এই সব ভারী ভারী শব্দগুলো বাদ দিয়ে তোমার লেখা তোমার থাকে না, তাই বাধ্য হয়ে পড়তে হয়। তার থেকেও সত্যি, এসব করলে পাড়ায় একটা আলাদা গুরুত্ব থাকে। তোমাকে এইভাবে চেনা আর না চেনার মধ্যে তফাৎটুকু ভণ্ডামির। জাতের নামে বজ্জাতি কবিতা বলে ছেলে আমার কয়েকবার পুরস্কার পেয়েছিল। তবু সোলেমান বাড়িতে এলে তার জন্য তুলে রাখা আলাদা গ্লাসে তাকে জল দিতে ভুল হয় না। স্ত্রীর এই সামান্য বাতিক না মানার মতো অনুদার হতে পারিনি। কুলি মজুর কবিতা বলে মেয়ে আমার মঞ্চে মঞ্চে কম হাততালি পায়নি। আজ কলেজে উঠে দেখি শ্রমিক কৃষকের কথা বললে ছিটকে সরে যায়। প্রভাতের নবারুণকে কেন এত ভয় পেল, সে প্রশ্ন আমার মনে ঠাঁই পায় না। একটা জলসায় নারী কবিতা আবৃত্তির সূত্রে মল্লিকার সঙ্গে আলাপ, প্রশংসার বন্যা ছুটিয়ে দিয়েছিলাম। তারপর থেকে মল্লিকা যতবারই স্বাধীনভাবে একটা পা ফেলতে চেয়েছে, আমি সিঁদুরে মেঘ দেখেছি। যদি বেহাত হয়ে যায়, স্বামী আমি ভেটো প্রয়োগ তো করতেই পারি। মল্লিকা নারী নয়, আমার সম্পত্তি, মেয়ে ছেলে। আমার পাওয়ার হাউসে যখন সব্যসাচী বিদ্রোহের আগুন জ্বালায়, পথ চলতি লোকে রুচির প্রশংসা করে। হায়, ওরা জানে না মাতৃভক্তদের তোলার দিনগুলিতে আমি পূর্ব অঙ্গীকার ভুলে কোনো না কোনো কাল্পনিক ব্যস্ততায় নিজেকে নিয়োজিত রাখি। যাদের সঙ্গে একসাথে পথ হাঁটতাম, যাদের সঙ্গে চলা যায় বলে ভাব দেখাতাম, ইমেজ তৈরির লক্ষ্যে সময় মতো তাদের থেকে নিজেকে আলাদা করেছি। বিদ্রোহীদের পিঠ অক্ষত থাকে না। এখন আমার সমগ্র চেতনা জুড়ে সাবান সুন্দরী, চোখে খান্ডা লাগাল, ভাবনা সুখের বয়স নেই। টেক ইট ইজি। ও তোমার শাওন রাতে কাউকে স্মরণ করে চোখে জল ঝরানোর ন্যাকামি এগতির যুগে অচল অবান্তর। আমার ভাইপোর হাতে ঠান্ডা বোতল ধরিয়ে ওর ইয়ার যখন চরম অধ্যত্তে বাংলা ভাষা ও সংস্কৃতি ধর্ষণ করে, বিশ্বাস করো তখন ও কলজে ছিঁড়ে যায় না, ধমনীর রক্ত চলকে ওঠে না। হা হা করে হেসে বুঝিয়ে দেয়, তোর সঙ্গে ইয়ারি করে আমি ধন্য হলাম। একে ক্লীবতা বলে না, বলে পরিবর্তন।
নিজের সংস্কৃতি উত্তর পুরুষের ধমনীতে প্রবাহিত করার ক্ষেত্রে আমার দায়বদ্ধতা শূন্য। নেহাত বাঙালি বলেও তোমাকে আর রেয়াত করা যাবে না। তোমার জন্মদিনে এই সরল স্বীকৃতির জন্য আমায় ক্ষমা করো নজরুল।